গরমের তুলনায় শীতের সময় খরগোশের কিছু বাড়তি যত্ন নিতে হয়। যেমন শীতের এই সময়ে দরকার খরগোশের জন্য কিছু বাড়তি যত্ন। কারণ শীতকাল এমন একটি ঋতু যে ঋতুতে খরগোশ সহ বিভিন্ন শখের প্রাণীদেরকে সামান্য কিছু ভুলের কারণে চিরদিনের জন্য হারাতে হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শীতের সময় খরগোশের জন্য যে 10টি গুরুত্বপূর্ণ যত্ন নিতে হবে সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1. এই শীতের সময় খরগোশের খাঁচায় মোটা কাগজ বা খড় বিছিয়ে দিতে হবে, যাতে করে এই ঠান্ডার মধ্যেও খরগোশ সুন্দরভাবে থাকতে পারে। আপনারা চাইলে খরগোশের খাঁচায় কাপড়ও দিতে পারেন, তবে কম্বল দিবেন না, কারণ অধিকাংশ সময় খরগোশ কম্বল চিবিয়ে খায়, যার ফলে খরগোশের পেটে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাই আপনারা শীতের সময় খরগোশের বাসস্থানে কম্বল দিবেন না। 2. খরগোশের বাসস্থান যাতে স্যাঁতস্যাঁতে বা ভেজা না থাকে, তার জন্য প্রতিদিন খরগোশের ঘর বা বাসস্থান পরিষ্কার করুন। আপনি যদি খরগোশ ঘরে পালন করেন, তাহলে ঘরের এক কোণায় মোটা কাপড় বিছিয়ে দিন, যাতে খরগোশ সুন্দরভাবে থাকতে পারে। 3. খরগোশের থাকার স্থান দুপাশে খোলা রাখুন, কারণ শীতকালেও খরগোশ মাঝে মাঝে উষ্ণ হয়ে ওঠে। খরগোশের বডি তাপ উৎপন্ন করে এবং এই তাপের কারণে খরগোশ হিটস্ট্রোক করতে পারে। তাই শীতের সময়ও খরগোশের বাসস্থান চারপাশ থেকে বদ্ধ করে রাখবেন না। 4. শীতের সময় মাছি খরগোশের দেহের গরম পছন্দ করে এবং খরগোশের লোমের মধ্যে ডিম পাড়ে। খরগোশের চামড়ার মধ্যে মাছির লার্ভা হতে পারে, তাই শীতের সময় খরগোশের থাকার স্থান সবসময় পরিষ্কার রাখতে হবে, মাছি যাতে খরগোশের বাসস্থানে বাসা বাঁধতে না পারে। 5. শীতের সময় যদি সম্ভব হয় তাহলে খরগোশের নিয়মিত ওজন মাপুন। ওজন খুব দ্রুত বৃদ্ধি এবং খুব দ্রুত হ্রাস পাওয়ার কারণে খরগোশ কিন্তু অসুস্থ হয়ে যায়। তাই নিয়মিত খরগোশের ওজন মাপুন। এই সময়ে খরগোশকে আঁশ জাতীয় খাবার বেশি বেশি খেতে দিন, যাতে খরগোশ শারীরিকভাবে সবসময় সুস্থ থাকে। 6. খরগোশকে সবসময় শুকনো জায়গায় ছেড়ে রাখুন, যাতে খরগোশ সবসময় ফুরফুরে থাকে। 7. শীতের সময় আপনার খরগোশকে সবসময় পানি এবং আঁশ জাতীয় খাবার খাওয়াবেন। 8. শীতের সময় আপনি খরগোশের পানি প্রতিদিন পরিবর্তন করে দিয়ে আবার নতুন পানি খরগোশকে খেতে দিন। 9. শীতকালীন শাকসবজি খরগোশকে 15% বেশি কখনোই খাওয়াবেন না। 10. শীতকালে খরগোশের সবথেকে বড় সমস্যা যেটি হয় সেটি হলো খরগোশের প্রস্রাব সাদা হয়ে যাওয়া। এটা হয় মূলত খরগোশকে বেশি পরিমাণে বাঁধাকপি বা ফুলকপি খাওয়ানোর ফলে। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন প্রকার শাকসবজি বেশি পরিমাণে খাওয়ানোর ফলেও হতে পারে। তাই খরগোশকে সঠিক পরিমাণে শাকসবজি খাওয়াবেন। এছাড়াও অতিরিক্ত শাকসবজি খাওয়ালে খরগোশের পেট ফুলে যেতে পারে, এমনকি খরগোশ হঠাৎ করে মারাও যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।